কিপ্যাড কাজ করে, এটা আমরা দেখবো যে কিপ্যাড কাজ করাটা কেন। ঠিক আছে, ওটা খোলেন দেখি। একটু কোনো ঢাল হয়ে গেছে না? হ্যাঁ, একটু কোনো ঢাল হয়ে গেছে। নিচে আছে একটা শুধু লেগটা উঁচু করে দিচ্ছে। ওই একটা সাইড একবার ঠিক করছি কিন্তু সম্পূর্ণটা হয়নি। দুই নাম্বার দিয়েছি। সাত দিয়ে পাস করে দিয়েছে। আচ্ছা আচ্ছা, কিন্তু এমনি করে না, এমনি করে না, এমনি কাজ করে না, এইভাবে কাজ করে না, এইভাবে কাজ করতেছে না। একটু সাত দিয়ে তোমার পিসিবির কিপ্যাডের সাথে আবার প্লাস্টিক পার্টটার অ্যাডজাস্ট আছে, এই জন্য কাজ করতে মানে ওই কিপ্যাডটা আর একটু উঁচু করে দিতে হবে। ওয়ার করলে হবে। দেখেন আমাদের সেটিং কমপ্লিট, এখন কিন্তু কাজ করা যায়। চেঞ্জ করেন। হ্যাঁ, আর যদি অনেক সময় কি হয় যে বেশি সমস্যা হলে এটা চেঞ্জ করে দিলেই হবে সুইচটা। মানে কত করতে পারবে? হ্যাঁ, শব্দ করে না, অনেক সময় এটা চেঞ্জ করে দিতে হয়। যদি ওইটা উঁচু করে দিলে কাজ না হয় তাহলে এটা উঁচু করে দিন, আর চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ করে দিলে ওকে। অনেক সময় সোল্ডারিং, হ্যাঁ, সোল্ডারিংয়ের সমস্যা থাকতে পারে। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সোল্ডারিং সমস্যা থাকে, ওইগুলো সোল্ডারিং করে দিলে আবার ওকে হয়ে যায়। আর যদি সমস্যা হয় তাহলে এটা চেঞ্জ করে দিতে হবে। সুইচটা সবসময় চেঞ্জ করা লাগে না, ম্যাক্সিমাম সমস্যা হয় সোল্ডারিং এবং কিপ্যাডের সাথে এই সুইচটার হাইটটা শর্ট থাকে এবং কম বেশি, এই জন্য অ্যাডজাস্ট হয়। অ্যাডজাস্ট না হওয়ার জন্য এটা সমস্যা হয়। খোলা অবস্থায় কাজ করে বসাইলে কাজ করে। হ্যাঁ, ধন্যবাদ সবাই।